গাড়িটা হচ্ছে নিশান সানি 2004 এর মডেল, 9 এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, কাগজপত্র সব আপডেট রয়েছে। ইঞ্জিনটা হচ্ছে আপনারা QG15 ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন। অকটেন প্লাস হচ্ছে সিএনজি কিন্তু এটাতে রয়েছে। ডিভিডি প্লাস হচ্ছে কিন্তু একটা পিছনে একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন। ব্লু কালার একটা গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আপনাদের সেই জাহিন অটোমোবাইলসে। আর এটা রয়েছে কিন্তু ঢাকার তেজগাঁও রহিম মেটাল মসজিদের এখানে কিন্তু রয়েছে এই জাহিন অটোমোবাইলসটা। তো আজকে পিছনে একটা দেখতে পাচ্ছেন, একটা ব্লু কালার হচ্ছে একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিশান সানি। এটা হচ্ছে 2004 এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেটেড রয়েছে। আর এটা হচ্ছে 1500 সিসি গাড়ি, অকটেন প্লাস সিএনজি রয়েছে। তো আমরা আজকে গাড়িটা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এটা ভিতরে হচ্ছে কি হচ্ছে কনফিগারেশন আছে সেটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। ভিতরে সবকিছু দেখানোর চেষ্টা করবো, এটা প্রাইস আপনাদের বলার চেষ্টা করবো। আশা করি হচ্ছে আপনাদের সাথেই থাকবেন। চলেন দর্শক, আমরা বেশি কথা না বলে আপনাদের সেই হচ্ছে ভিডিওটা গাড়িটা দেখানো শুরু করি। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার আগে পৌঁছে যায়। তো চলেন আমরা গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। এই তো অনেক ভালো আছেন, দেখলেই বোঝা যাচ্ছে অনেক খুশি খুশি লাগতেছে। কারণটা কি? কারণটা সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি। সুন্দর একটা গাড়ি নিয়ে আসছেন আমার দর্শকদের জন্য। হ্যাঁ, দর্শকদের দেখেন দর্শক, আপনাদের জন্য হচ্ছে জাকির ভাই কতটা কষ্ট করে যে আপনাদের জন্য হচ্ছে সুন্দর সুন্দর গাড়ি কালেকশন কিন্তু হচ্ছে উনি খুঁজে নিয়ে আসে, যাতে আপনারা খুশি হন। তো আজকে এই গাড়িটা হচ্ছে কি গাড়ি? এটা নিশান সানি, 2004 এর মডেলের নিশান সানি। দেখতে পাচ্ছেন অনেক প্রিয় দর্শক, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা গাড়ি। ব্লু কালার একটা গাড়ি। সামনের লাইটগুলো কি এইচআইডি? হ্যাঁ, এইচআইডি লাইট। দেখেন গাড়িটা যদি আমি একটু দূরে থেকে লুকটা দেখানোর চেষ্টা করি, গাড়ির লুকটা কিন্তু দেখতে এরকম হবে, একটা স্পোর্টস টাইপের কিন্তু লুকটা চলে আসছে। আর এই গাড়িটা হচ্ছে পিছনে কিন্তু স্পয়লার লাগানো আছে। এইচআইডি লাইট রয়েছে, ফগ লাইট তো নাই না। গ্রিল অনেক সুন্দর, অরিজিনাল গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল কিন্তু গ্রিলটা রয়েছে। 25 সিরিয়াল গাড়ি, 1500 সিসি গাড়ি। সামনে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিন্তু একটা এসএস এর বাম্পার থাকবে, খুব ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়িটা রয়েছে। আর এটা হচ্ছে এখানে কিন্তু এইচআইডি এলইডি পেয়ে যাচ্ছেন। আর আমি যদি হচ্ছে চাকার কন্ডিশনটা দেখাই, চাকার কন্ডিশনটা দেখেন খুবই ভালো কন্ডিশনে কিন্তু রয়েছে। আমি যদি দূরেতে দেখানোর চেষ্টা করি, গাড়িটা কিন্তু ঠিক দেখতে এরকম হবে। আমরা চলেন একটু এখানে ডকুমেন্ট কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নিশান সানি 2004 এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, কাগজপত্র সব আপডেট রয়েছে। ইঞ্জিনটা হচ্ছে আপনারা QG15 ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন। অকটেন প্লাস হচ্ছে সিএনজি কিন্তু এটাতে রয়েছে। ডিভিডি প্লাস হচ্ছে কিন্তু একটা পিছনে একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন। ব্লু কালার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু হচ্ছে জাকির ভাই আপনাদের জন্য সবসময় রাখে। আর যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই সাইডটা দেখেন, আপনার দরজার সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো হচ্ছে খুঁজেন তারা কিন্তু চলে আসতে পারেন জাকির ভাইয়ের এখানে। এটা কিন্তু হচ্ছে জাহিন অটোমোবাইলস, ঢাকার তেজগাঁও রহিম মেটাল মসজিদের অপোজিটে। আমি যদি এই সাইডে ফ্রেমগুলো আপনাদের দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। দেখেন একদম হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা এসি আপনারা ওকে পাবেন, এসিটা হচ্ছে ভলিউম পাবেন, আর স্টার্টটা আপনারা হচ্ছে চাবি পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারেন জাহিন অটোমোবাইলসে। আমি যদি এই সাইডে একটু ডোরগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু হচ্ছে এটা রয়েছে নিশান সানি। আর প্রত্যেকটা জিনিস কিন্তু হচ্ছে এখানে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা এসে কিন্তু দেখলে বুঝবেন যে এখানে কথার সাথে কতটা কিন্তু হচ্ছে মিল রয়েছে। আপনারা দেখেন চাকার কন্ডিশনটা যদি দেখেন, রিংটা কিন্তু খুবই সুন্দর। রিংটা কি ভাই আলাদা লাগানো হয়েছে নাকি অরিজিনাল রয়েছে? গাড়ির সাথে যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে অরিজিনাল রয়েছে। আর আপনাদের বলেছিলাম এই গাড়িটা কিন্তু একটা স্পয়লার পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা স্পয়লার। এখানে কিন্তু আবার লাইটও রয়েছে। নিশান সানি কিন্তু এখানে নিশানের যে লোগোটা সেটাও রয়েছে। 25 সিরিয়ালের গাড়ি। এখানে কিছু ব্যাক ক্যামেরা রয়েছে। দেখেন এই সাইডে যদি দেখা যায়, এখানে কি এলইডি নাকি এইচআইডি? হ্যাঁ, এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা কিন্তু রয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু গাড়ি একটা। এই সাইডে যে চাকার কন্ডিশনটা দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গ্লাসগুলো আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই সাইড থেকে আপনি যদি একটু ডোরটা দেখাতে চাই, গাড়িটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে গাড়িটা রয়েছে। দেখেন
দর্শক আপনাদের অনেকের পছন্দের গাড়ি হইতে পারে কিন্তু হচ্ছে এই নিশান সানি গাড়িটা। আমি যদি এই সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতিটা জায়গায় কিন্তু হচ্ছে ফ্রেশ কন্ডিশন রয়েছে। জাকির ভাই সবসময় কিন্তু চায় আপনাদের জন্য হচ্ছে অনেক কষ্ট করে কিন্তু হচ্ছে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কিন্তু খুঁজে আনার জন্য, আপনাদের সেই গাড়িগুলো উপহার দেওয়ার জন্য। আর এখানে চাকার কন্ডিশনটা দেখেন, এখানে কিন্তু একটা ইন্ডিকেটর রয়েছে, গ্লাস সামনে পিছনে সবকটা অরিজিনাল রয়েছে। এটা প্রাইস কত যাচ্ছেন? এটা 2004 এর মডেল, 2009 এর রেজিস্ট্রেশন, নিসান সানি। আচ্ছা, পেপারস পাচ্ছে, আপ টু ডেট পাচ্ছে পেপারসটা। আচ্ছা। আর মোটামুটি গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, খুবই ভালো। এটা আপনার 6,90,000 টাকা। 6,90,000। দেখেন অল্প প্রাইসে কিন্তু আপনাদের জন্য হচ্ছে জাকির ভাই একটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আপনাদের জন্য খুঁজে নিয়ে আসে অনেক কষ্ট করে, যেন আপনারা ভালো কন্ডিশনের গাড়ি পান, যাতে হচ্ছে গাড়ি কিনবেন আর চালাবেন আপনাদের জন্য কোনো অসুবিধা না হয়। সেই জন্য কিন্তু হচ্ছে আপনাদের জন্য জাকির ভাই এত কষ্ট করে। তো যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু আপনারা একদম হচ্ছে স্বল্প মূল্যে কিন্তু নিয়ে যেতে পারেন জাহিন অটোমোবাইলস থেকে। তো দর্শক, আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।